উন্নত মানের ফসল ও ফসলের জাত ধান, চান্দিনা, বিপ্লব, ব্রিবালাম, দুলাভোগ, আশা, সুফলা, প্রগতি, ময়না, মোহিনী, মঙ্গল, হাসি, নিজামী, নিয়ামত, কিরণ, দিশারি, রহমত, গাজী। আলুর জাতের নাম হলো ডায়মন্ড, কার্ডিনেল, কুফরি, সিন্দুরি। টমেটো জাত হলো মিন্টু, বাহার, মানিক, রতন, ঝুমকা, সিঁদুর, শ্রাবণী। মরিচের জাত হলো যমুনা। সরিষার জাত হলো সফল, অগ্রণী। ভুট্টার জাত হলো উত্তরণ, বর্ণালী, শুভ্র। কলার জাত হলো সিঙ্গাপুরি, অমৃতসাগর, সিঙ্গাপুরি বিট, জবা, মোহনবাসী, কানাইবাসী, অগ্নিশ্বর। গমের জাত হলো অগ্রণী, সোনালিকা, বলাকা, দয়েল, আনন্দ, আকবর, কাঞ্চন, বরকত। বুনটের উপর ভিত্তি করে মাটি তিন প্রকার, বেলে মাটি, দোআঁশ মাটি ও এঁটেল মাটি। বেলে মাটির পানি ধারণ ক্ষমতা সর্বনিম্ন কিন্তু পানি শোষণ ক্ষমতা সর্বোচ্চ। দোআঁশ মাটির দুইটি বেশি, অর্থাৎ পানি ধারণ ক্ষমতা বেশি, পানি শোষণ ক্ষমতাও বেশি। এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সর্বোচ্চ ও পানি শোষণ ক্ষমতা সর্বনিম্ন। পদ্মার উপনদী হল মহানন্দা, পুনর্বরবা। শাখা নদী হল কুমার, মাথাভাঙ্গা, বৌরব, গড়াই, মধুমতি, আরিয়ালখা। মহানন্দার উপনদী হল পুনর্বরবা, নাগর, টাঙ্গন, পাগলা, কুলিক। মেঘনা নদীর উপনদী হল মনু, বাউলাই, তিতাস, গোমতী। ব্রহ্মপুত্রের উপনদী হল ধরলা, তিস্তা এবং ব্রহ্মপুত্রের শাখা নদী হল যমুনা, বংশী, শীতলক্ষা। যমুনা নদীর উপনদী হল তিস্তা, করতোয়া, আত্রাই। শাখা নদী হল ধলেশ্বরী। কর্ণফুলীর উপনদী হল হালদা, বোয়ালখালি, কাঁচালং, মাইনী। আর ধলেশ্বরীর শাখা নদী হল বুড়িগঙ্গা। বৌরব নদীর শাখা নদী হল কপোতাক্ষ, শিবসা। বিভিন্ন নদীসমূহের দৈর্ঘ্য, কর্ণফুলী নদীর দৈর্ঘ্য হচ্ছে 320 কিলোমিটার, সাঙ্গু নদীর দৈর্ঘ্য 208 কিলোমিটার, তিস্তা নদীর দৈর্ঘ্য হচ্ছে 177 কিলোমিটার, পশুর নদীর দৈর্ঘ্য হচ্ছে 142 কিলোমিটার, মাতামুহুরী নদীর দৈর্ঘ্য 120 কিলোমিটার, নাব নদীর দৈর্ঘ্য হচ্ছে 56 কিলোমিটার। সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডের। WHO, WTO, WIPO, WMO, ILO, UNCTAD, UNTED, ITU, UNHCR, UNRISD, UNRIST, UNTAR, UNITAR, EFTA, IFTA, এসব সংস্থার সদর দপ্তর জেনেভায় অবস্থিত। ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসিতে যেসব সংস্থার সদর দপ্তর অবস্থিত সেগুলো হলো IMF, ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংক পাঁচটি সংস্থার সমন্বয়ে গঠিত, সেগুলো হচ্ছে IBRD, IDA, IFC, MIGA, ICSID, CAR, CARE, OAS। নিউ ইয়র্কে যেসব সংস্থার সদর দপ্তর অবস্থিত, UN, UNDP, ইউনিসেফ, UNB, UNFPA,
ইউনিফেম, এন্টার, ইউনিসেফ।